আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু মুসু ব্লগ। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম এবং আজকে আমরা বাইরে যাচ্ছি ইফতার করার জন্য। আজকে আমরা যাচ্ছি চিজ এপিসোডে। চিজ এপিসোডটা 11 নম্বর সেক্টর 2 নম্বর রোডে, স্বপ্নের পিছনে। তো আসুন আমি আপনাদেরকে অ্যাড্রেসটা ভালোভাবে দেখাই। এই তো আমরা চিজ এপিসোডে চলে এসেছি। চিজ এপিসোড একটা ছোটোখাটো রেস্টুরেন্ট, ভিতরটা আমি আপনাদেরকে দেখাবো, চলুন। শহরের মধ্যে এরকম একটি পরিবেশ আশা করি সবারই ভালো লাগবে। এখানে আসার আগে আমি যখন চিজ এপিসোড নিয়ে একটু সার্চ করলাম তখন আমি অনেকগুলো রিভিউ দেখতে পেলাম এবং রিভিউগুলোর মধ্যে বেশিরভাগের ফুড রিভিউ ভালো। তো আমরা ডিসাইড করলাম আমরা এখানে আসব এবং এখানের ফুডগুলো টেস্ট করব যে আসলেই ফুড টেস্ট কেমন। সব খাবারই এখানকার রিজনেবল প্রাইসের মধ্যে। চিজ এপিসোডের নাইটের ভিউ অনেক সুন্দর। আমি লাস্টে ট্রাই করব কিছু পিকচার্স দেওয়ার। ইফতারের সময় হয়ে আসছে, এই জন্য আমরা সবাই দোয়া করছি আর কিছুক্ষণ পরই আজান দিবে, আজানের অপেক্ষায়। খাবারগুলো চলে এসেছে। ফার্স্ট হচ্ছে বিবিকিউ চিকেন সাব স্যান্ডউইচ, তারপরে ওভেন বেকড পাস্তা, ফ্রাই বক্সের বিফ ব্লাচ ফ্রাই বক্স, এবং এখানে আমরা ইফতার প্লেটের 3rd নাম্বারটা অর্ডার করেছিলাম। এখানে এটার সাথে আরো অনেক কিছু ছিল। এখানে সবগুলো খাবারের টেস্টই ভালো ছিল, আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে ভালো খাবার। এখন আমাদের কিছু পিকচার্স, ক্যান্ডিড পিকচার, এটাও ক্যান্ডিড পিকচার, এবং আমাদের কিছু ভিডিওস। আজকের ব্লগ এতটুকুই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আমাদের চেহারার অবস্থা অনেক খারাপ, তাই একটু ঘোলা করে দিলাম। আল্লাহ হাফেজ।